আলাইকুম সবাইকে, দিস ইজ নিশু হাসান ব্লগ। আজকে আমরা আবুধাবির আরব সাগরে মাত্র 200 দিরহাম দিয়ে কিভাবে ভোটে করে ঘুরে বেড়াবো তা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আমরা এই ভোটটি 1 ঘন্টার জন্য রেন্টে নিয়েছি। এটি আবুধাবি থিয়েটারে। এখন আমরা আবুধাবি থিয়েটারে আছি। এখান থেকে আমরা আবুধাবি মিনা পোর্ট পর্যন্ত ঘুরবো। তারপর আবার এটা আমাদেরকে আবুধাবি থিয়েটারে এসে পৌঁছে দেবে। চলুন তাহলে আমরা এই ভিডিওটি উপভোগ করি। Kick.